পাঁচটি কারণে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম গাইস, ইটস মি আরমান সারোয়ার, ওয়েলকাম টু অ্যানাদার নিউ ব্লগ। সো ফ্রেন্ডস, আজকে মোটো ব্লগের মাধ্যমে আমি আপনাদের মাঝে পাঁচটি রিজন শেয়ার করব, যে পাঁচটি রিজনের কারণে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে যারা নতুন বাইক ইউজার বা নতুন ব্র্যান্ড নিউ বাইক পারচেস করেছেন, যদি এই পাঁচটি রিজন আপনি ফলো না করেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। কারণ এমন অনেক কোশ্চেন আসছে বা 2-3 হাজার কিলোমিটার রাইড করার পর অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া আমার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে গেছে বা ফেটে গেছে, কি কারণে নষ্ট হয়ে যায় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আর এখনো পর্যন্ত যারা আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন অ্যান্ড পাশে থাকার বেল আইকনটা বেশি অন করে দিবেন। আর যারা অলরেডি আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো লেটস সি এনজয় দ্য ব্লগ। I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. সো ফ্রেন্ডস, পাঁচটি কারণে বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার 1, আপনি যদি আপনার বাইকের টাইম টু টাইম ইঞ্জিন অয়েল চেঞ্জ না করেন, তার ফলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে। কখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে? যখন আপনি ব্র্যান্ড নিউ বাইক পারচেস করবেন তখন আপনি অবশ্যই 4000 কিলোমিটার পর্যন্ত ট্রাই করবেন। 300 থেকে 400 কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলবেন, তাহলে আপনার বাইকের ইঞ্জিন সতেজ থাকবে। কারণ যখন নতুন বাইক পারচেস করেন তখন বাইকের ইঞ্জিন পিস্টন, ইঞ্জিন বাল্ব, আদারওয়াইজ যা হাবিজাবি আছে সবগুলা নতুন থাকে, যার জন্য অবশ্যই মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করতে হয়। অ্যান্ড মিনারেল ইঞ্জিন অয়েল অনেকটা আঠা, যা আপনার বাইকের পিস্টন, ইঞ্জিন বাল্ব, হাবিজাবি সতেজ রাখার চেষ্টা করে। 2 নাম্বার কারণ হচ্ছে আপনি যদি আপনার বাইকের 1000 কিলোমিটার পর আপনি মোবিল ফিল্টার চেঞ্জ না করেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ যখন আপনি নতুন ইঞ্জিন অয়েল আপনার ইঞ্জিনের ভিতর প্রবেশ করান তখন আপনার যে মোবিল ফিল্টারটা থাকে, এই মোবিল ফিল্টারটা হচ্ছে আপনার 20 থেকে 30 গ্রাম পর্যন্ত আগের অয়েল থাকে, যার জন্যে বাইক যখন স্টার্ট করবেন অ্যান্ড ড্রাইভ করবেন তখন ওই পুরনো মোবিলটির সাথে নতুন মোবিল অ্যাডজাস্ট হয়ে মিশ্রণ হয়ে যায়, যেটা আপনার নতুন মোবিল তাড়াতাড়ি ড্যামেজ করার ট্রাই করে। অ্যান্ড 3 নাম্বার খারাপ দিক হচ্ছে, 3 নাম্বার কারণ হচ্ছে আপনি যদি আপনার বাইকের চেন অলওয়েজ ক্লিন না রাখেন, বকেট বলে একটি ওয়ার্ড আছে, অর্থাৎ আপনার যে চেনের ফুল সেট এর মাঝখানে ইঞ্জিনের সাথে একটি ছোট কাটা কাটা দাগ দেখবেন, এটাকে বলে বকেট। সো এই বকেটটি যদি সময় মতো পরিষ্কার না করেন অ্যান্ড আপনার চেনের মধ্যে যদি গিরিস বা মোবিল না ইউজ করেন, তার কারণে আপনার ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। অ্যান্ড 4 নাম্বার খারাপ দিক হচ্ছে আপনি যদি ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ইউজ করেন তার ফলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে সাউন্ড, বাইকের পারফরমেন্স ভালো পাবেন না। যদি আমাকে কোশ্চেন করেন যে ভাইয়া আপনি কী টাইপের ইঞ্জিন অয়েল ইউজ করেন, আমি অলওয়েজ 4 বছর ধরে মোটুল ইউজ করি। বাংলাদেশে যদি ভালো মোবিল বলা হয় তাহলে মোটুল, আমি মোটুল ইঞ্জিন অয়েল ইউজ করি। এক্ষেত্রে আরেকটি কোশ্চেন আছে যে ভাইয়া আপনার তো 6000-7000 কিলোমিটার, 10,000-12,000 কিলোমিটার রাইড করার পর আমার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে গেছে বা ইঞ্জিন সাউন্ড ফেটে গেছে, এটা কি কারণে ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যায়? এটার রিজন আমি বলে দিই। কারণ আমাদের দেশে অনেক বাইকার ভাইয়ারা আছেন যারা অল টাইম 400-500 টাকার ইঞ্জিন অয়েল ইউজ করেন, মানে 400 থেকে 500 টাকা দামের ইঞ্জিন অয়েল ইউজ করেন, যার জন্য আপনার বাইকের পারফরমেন্স আস্তে আস্তে ড্যামেজ। কারণ আপনারা হয়তো বা অনেকে জানেন না যে মিনারেল জিনিসটা কি, সেমি সিনথেটিক্স কি বা ফুল সিনথেটিক্স কি। অবশ্যই মাথায় রাখবেন 8000 কিলোমিটার রাইড করার পর আপনার অবশ্যই সিনথেটিক্স ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে, নয়তো আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যাবে। অ্যান্ড লাস্ট 5 নাম্বার কারণ হচ্ছে নতুন বাইক পারচেস করার পর একটি ব্রেকিং পিরিয়ড বলে ওয়ার্ড থাকে, অনেকে ব্রেকিং পিরিয়ড সম্পর্কে জানেন না অনেক কিছুই। ব্রেকিং পিরিয়ডের সময় আপনার বাইকে পিছনে উঠিয়ে যদি রাইড করেন ওই ক্ষেত্রে আপনার ইঞ্জিনের প্রেশার পড়বে অনেক, যার জন্য আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হবে, ইঞ্জিন ড্যামেজ হবে। কারণ ওই সময়ে আপনার বাইকের ইঞ্জিনের যাবতীয়
আবিজাবি যা আছে বা পিস্টন বা ইঞ্জিন বাল্ব আছে এগুলা হচ্ছে সম্পূর্ণ নতুন, যার জন্য এগুলা ম্যাচিং করতে সময় লাগে। এর মাঝখানে যদি আপনি আপনার পিছনে বসিয়ে কাউকে নিয়ে যদি রাইড করেন তাহলে আপনার ইঞ্জিনের উপর প্রেশার পড়বে, এতে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যাবে। আশা করি এই 5টি কারণেই আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে। অ্যান্ড আপনাদের অনেকের কোশ্চেন ছিল যে ভাইয়া আপনি ইঞ্জিন সাউন্ড নিয়ে একটি ব্লগ করেন। সো আজকের ব্লগটি হচ্ছে মূলত এই টপিক্সের উপরে। সো ফ্রেন্ডস, আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ব্লগটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক বাটনে লাইক দিয়ে দেবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।